गुड मॉर्निंग, दिस इज अभिक दत्त, असिस्टेंट टीचर इंग्लिश, आरएन विवेकानंद इंस्टीट्यूशन. बिफोर टेकिंग दिस लेसन आई वुड एडवाइस ऑल द स्टूडेंट्स टू गो थ्रू माई प्रीवियस लेसन, प्रीवियस क्लास which has been uploaded online in the YouTube, that is basic English grammar for class 8, 9 or 10. In that lesson I discussed the clause and phrase, principal clause and subordinate clause, and different kinds of sentences, that is a simple complex compound sentence. क्लज फ्रेज कोनटा प्रिंसिपाल क्लज हच्छे आमरा पढ़ेछिलाम जेटा माने कम्प्लीट हय राम स्कूले जाय से भात खाय राम गोज टू स्कूल हि ईट्स राइस सबोर्डिनेट क्लज हुईच डिपेंड्स ऑन द प्रिंसिपाल क्लज राम गोज टू स्कूल हुईच इज अ बिग स्कूल हुईच इज अ बिग स्कूल टा हच्छे सबोर्डिनेट क्लज आई एम जस्ट टेलिंग यू इन अ नटशेल हु हुईच व्हेन व्हाट एज बिकज एई देर क्लज गुलो छिल से सबोर्डिनेट क्लज एवं प्रिंसिपल क्लज और सबोर्डिनेट क्लज नम्बर पर डिपेंड कर सेंटेंस जो क्लासिफिकेशन सिंपल सेंटेंस दैट एकटाई क्लज थाकबे प्रिंसिपल क्लज नो सबोर्डिनेट क्लज राम गोज टू स्कूल कमप्लेक्स सेंटेंस राम गोज टू स्कूल हुईच इज ए बिग स्कूल एक प्रिंसिपल क्लज एवं सबोर्डिनेट क्लज एंड कम्पाउंड सेंटेंस दुटो प्रिंसिपल क्लज मोर दैन वन टीम प्रिंसिपल क्लज दैट इज राम गोज टू स्कूल एंड इट इज ए बिग स्कूल এগুলো ডিটেলসে আলোচনা করা হয়েছিল ইউ শুড গো থ্রু দ্যাট লেসন দ্যাট ইজ দ্য বেসিক ইংলিশ গ্রামার নাও সাবঅর্ডিনেট ক্লজ ইন দ্য প্রিভিয়াস উই হ্যাভ ডিসকাসড দ্যাট সাবঅর্ডিনেট ক্লজ ক্যান বি ক্লাসিফাইড ইনটু থ্রি টাইপস নাউন ক্লজ অর নমিনাল ক্লজ অ্যাডজেক্টিভ ক্লজ অর রিলেটিভ ক্লজ অ্যান্ড অ্যাডভার্বিয়াল ক্লজ উই হ্যাভ ইভেন ডিসকাসড দ্য নাউন ক্লজ We have even discussed the adjective clause. That is, and I have given some examples of joining into complex sentence by using adjective clause. Like Ram, who goes to school, plays football. Who goes to school modifies the noun Ram. So, who goes to school is an adjective clause or relative clause. Ram bole noun ta bisheshe gun bonano korche, tai who goes to school ta holo adjective. Adjective clause determining classifying adjective clause is rather easy, but noun clause it has five varieties. Pachta khetre noun clause hote pare. Eta amra details e bhalo kore shikhte hobe. Karon kichu sentence ache amra porer lesson e shikhbo je noun clause o join kora jay, jeigulo adjective clause e to join kora jay. Tai jeta bolbe shei onujayi korte hobe. First, write down the sentence. I know Ram. This is a simple sentence. Now, what is the parts of speech of Ram? Noun. This is a noun. And whom do you know? Ram. Whom? Kake tumi cheno? Na Ram. Ki ba kake diye verb ke proshno korle, kriya ke proshno korle, amra ki pai verb chhe shikechi object. Tale amra janlam je noun bakker sheshe boshe, noun object hisebe kaj kore. It had a simple sentence. Acti clause, principal clause. Now, if I write, I know that Ram is a good boy. Ekhe loko koro. Ami jee posto kori. What do you know? Tumi ki jano hai? Uttar de, je Ram hai bhalo chhe. Tale ki diye posto korle gota clause ta uttar hisebe ukhe asche. Tumi ki jano? কি দেখেছো কি শুনেছো প্রশ্ন করলে গোটা ক্লজটা উঠে আসছে অর্থাৎ এটা কি হচ্ছে অবজেক্ট হিসেবে গোটা ক্লজটা ফাংশন করছে তা আমরা আগে শিখেছি যে নাউন অবজেক্ট হিসেবে বাক্যের শেষে বসে কাজ করে তাই কোনো ক্লজ যখন বাক্যের শেষে বসে অবজেক্ট হিসেবে কাজ করবে তখন সেটাকে বলবো নাউন ক্লজ নাউন ক্লজ অ্যাজ অ্যান অবজেক্ট মানে ফাংশনিং অ্যাজ অ্যান অবজেক্ট অর্থাৎ আমি আবার বলছি কি দেখেছো কি শুনেছো কি জেনেছো
এরকম প্রশ্ন করলে যে গোটা ক্লজটা উত্তর এসে উঠে আসে তখন সেটা হলো নাউন ক্লজ, অবজেক্ট হিসেবে ফাংশন করছে। নাম্বার টু, লিসেন টু হোয়াট হি সেজ, শোনো কি সে বলে। হোয়াট শ্যাল আই লিসেন টু, আমি কি শুনব। নো হোয়াট হি সেজ, অফকোর্স তা একটা অবজেক্ট হিসেবে কাজ করছে, কি দিয়ে প্রশ্ন করলে উত্তর হিসেবে আসছে। কিন্তু আগের সেন্টেন্সটার মধ্যে একটা পার্থক্য লক্ষ্য করো, এখানে নো ভার্বের পরেই ক্লজটা শুরু হয়ে গেছে, সাব ক্লজটা যেটাকে আমরা বলেছি নাউন ক্লজ। এখানে মাঝখানে একটা প্রিপোজিশন আছে টু, তাই আমরা বলছি এটা অবজেক্ট, কিন্তু এটা হচ্ছে অবজেক্ট টু প্রিপোজিশন, আমি প্রিপ লিখেছি প্রিপোজিশন। সো দিস ইজ অলসো এ নাউন ক্লজ which is functioning as an object to the preposition. Object to the preposition alo noun. Third case, Ram is a good boy. Ekhane kono sub clause nei, eta simple sentence. Ram amra shikechi noun. Eta ki se function korche? Who is a good boy? Ram. Ram flies kite. Who flies kite? Ram. হু দিয়ে প্রশ্ন করলে যেটা উঠে আসে সেটাকে আমরা বলি সাবজেক্ট, কে দিয়ে প্রশ্ন করলে, ক্রিয়া দিয়ে। রাম এখানে সাবজেক্ট হিসেবে কাজ করছে, অর্থাৎ নাউন বাক্যের শুরুতে বসে আর সাবজেক্ট হিসেবে কাজ করে। তাই যদি এরাম হয় সাবনের ক্লজটা এইভাবে ব্যবহার করি, দ্যাট রাম ইজ এ গুড বয় ইজ নন টু মি, যে রাম হয় একজন ভালো ছেলে হয় আমার জানা। তাহলে এখানে লক্ষ্য করো এই গোটা সাব ক্লজটা সাবজেক্ট হিসেবে কাজ করছে, আর যেহেতু নাউন সাবজেক্ট হিসেবে কাজ করে তাই এটাকে আমরা বলবো নাউন ক্লজ, আমি এনসি লিখেছি, ফাংশনিং অ্যাজ এ সাবজেক্ট। এখন রাম ইজ এ গুড বয়, সরি রাম ইজ এ গুড বয় and I know this, এই সেন্টেন্সটাকে যদি আমি জয়েন করতে বলি নাউন ক্লজে, তুমি এটা এটাও উত্তর হতে পারে আবার এটাও উত্তর হতে পারে। এবার যদি আমি মেনশন করি যে জয়েন ইউজিং দ্য নাউন ক্লজ অ্যাজ এ সাবজেক্ট, সাবজেক্ট হিসেবে ব্যবহার করে জয়েন করো তাহলে এটা উত্তর হবে, আর অবজেক্ট হিসেবে ব্যবহার করে জয়েন করো বললে এটা উত্তর হবে। এই তিনটে ক্ষেত্র বোঝা গেল নাউন ক্লজ হচ্ছে, তারপরে পজ করে করে জিনিসটা আবার রিপিট করে শুনো। ইট ইজ এ ফ্যাক্ট দ্যাট রাম ইজ এ গুড বয়, এটা হয় একটা সত্য যে রাম আর ভালো ছেলে। এখানে প্রিন্সিপাল ক্লজে ফ্যাক্ট কথাটা রয়েছে সেটাকে এরা এক্সপ্লেন করে দিচ্ছে, ইলাস্ট্রেট করে দিচ্ছে, কি ফ্যাক্ট না রাম ভালো ছেলে। ইট ইজ দ্য নিউজ দ্যাট রাম ওয়েন্ট টু স্কুল, এটা খবর যে রাম স্কুলে গিয়েছিল। ইট ইজ দ্য ট্রুথ দ্যাট হি লাইকস মি, এটা হয় সত্য যে সে আমার পছন্দ করে। দ্য ট্রুথটা কি, ফ্যাক্টটা কি, নিউজটা কি, সাব ক্লজটা এক্সপ্লেন করে দিচ্ছি। তা এগুলোকেও আমরা বলবো নাউন ক্লজ, এটা কি বলা হয় নাউন ক্লজ ইন অ্যাপোজিশন। পাঁচ নম্বর, দ্য ফ্যাক্ট is that Ram is a good boy, এই দুটোর মধ্যে একটা সাবটল ডিফারেন্স লক্ষ্য করো। যদি এখানে সাব ক্লজ, এখানে যদি সাব ক্লজ সরিয়ে দিই, ইট ইজ এ ফ্যাক্ট, প্রিন্সিপাল ক্লজটা দাঁড়িয়ে যাচ্ছে, মানেটা কমপ্লিট, এটা একটা সত্য। কিন্তু এখানে যদি আমি সাব ক্লজটা সরিয়ে দিই, দ্য ফ্যাক্ট ইজ প্রিন্সিপাল ক্লজ ইজ নট কমপ্লিট, সো হিয়ার সাব ক্লজ অর ডিপেন্ডেন্ট ক্লজ কমপ্লিটস দ্য প্রিন্সিপাল ক্লজ, এটা প্রিন্সিপাল ক্লজটা কমপ্লিট করছে, মানেটাকে সম্পূর্ণ করছে, অর্থাৎ এটাকে বলা হয় কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। তা কোনো সাব ক্লজ যে কমপ্লিমেন্ট হিসেবে কাজ করে তাহলেও সেটা হবে নাউন ক্লজ, নাউন ক্লজ ফাংশনিং অ্যাজ এ কমপ্লিমেন্ট। ওকে, thank you, today after this go through these five types of noun clause.
অনেকে এরকম ধারণা থাকে স্যার ড্যাট দিয়ে জয়েন করলে কু দিয়ে জয়েন করলে কি অ্যাডজেক্টিভ ক্লজ হবে না এরকম কোনো নিয়ম নেই এগুলো দিয়ে নাউন ক্লজও জয়েন হতে পারে অ্যাডজেক্টিভও হতে পারে তোমার মানেটা বুঝতে হবে ফাংশনটা বুঝতে হবে সো ফার্স্ট ট্রাই টু লার্ন দ্য ফাংশনস অফ দ্য নাউন ক্লজ ফাংশনস অফ দ্য অ্যাডজেক্টিভ